আমাদের কাছে ফুল ফেসের মধ্যে মিডিয়াম হেলমেটগুলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্টিল বার্ডের SBA-1, আপনারা তারপরে হচ্ছে স্টার্টসের থান্ডার, ভেগা বোল্টের অনেক কালেকশন আমাদের কাছে আছে। ভেগা বোল্ট, স্টার্টসের থান্ডার এবং ব্ল্যাক ভাইজারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো আমি স্টিল বার্ডের মোটোক্রস, এটা হচ্ছে অফরোডিং হেলমেট, এগুলাও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং ইয়োহির 982 হেলমেটটিও আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে পেয়ে যাচ্ছে। আর আপনাদেরকে আমি দেখাবো আমাদের কাছে হাই প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ফিব্রার হেলমেট, ফিব্রা, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক্সিসের ডার্কেন, এক্সজরের রেস পাইথন এবং এক্সজরের অ্যাপেক্স আপাতত আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন। অ্যাপেক্সের এবং রেস পাইথনের সবগুলি কালারই আমাদের কাছে মোটামুটিভাবে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা নর্মাল হেলমেটের মধ্যে সব রকম হেলমেটই আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে বাচ্চাদের হেলমেটও আছে, বাচ্চাদের হেলমেট, বড়দের এই যে KM বা MIBK এগুলা পাবেন। গ্লাইডার সিটি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হাফ ফেসের মধ্যে ইয়োহি এবং ভেগা লার্ক, এগুলার মধ্যে আরও অনেক কালারই আছে। এগুলো জাস্ট আপনাদেরকে আমি ডিসপ্লে হিসাবে দেখাইলাম। আপনারা আমাদের এই শপে আসলে যে কোনো প্রকারের কম দাম থেকে ভালো দামের মধ্যে হেলমেট আপনারা পেয়ে যাবেন। প্রায় অধিকারের কালেকশনে আপনারা ইঞ্জিন অয়েলগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। মোটুল, লিকোমলি, হিরোর ইঞ্জিন অয়েল, সুপার 40, আপনার গালফ ইত্যাদি অনেক কোম্পানিরই ইঞ্জিন অয়েল, অথেন্টিক এবং অরিজিনাল ইঞ্জিন অয়েলই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে সিগার ব্যাটারিগুলিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিগার একটি লিথিয়াম ব্যাটারি, এগুলোর প্রাইস বেশি হলেও আপনারা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের ঠিকানা স্বাধীন অটো, স্বাধীন টাওয়ার, HSS সড়ক, মডার্ন মোড়, ঝিনাইদহ। এবং আমাদের মোবাইল নাম্বার আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের মোবাইল নাম্বার 01703323380 এবং 01315827733। আমাদের কাছে যেই কোনো হেলমেট, ইঞ্জিন অয়েল, বাইকের অ্যাক্সেসরিজ, স্পেয়ার পার্টস বা ডেকোরেশন আইটেম, বাজাজ, হিরো, হুন্ডা যেই কোনো কোম্পানির স্পেয়ার পার্টস বা যাই বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে পার্টসগুলো সেল করে থাকি।